সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আপনি যদি জ্যাক E4s ওভারলক মেশিন কেনার কথা ভেবে থাকেন তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। কেননা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে সব বিষয়গুলো পানির মতো সহজ করে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন, এই ডিভাইসটি দিয়ে আপনি চাইলে ফিডব্যাককে উঁচু বা নিচু করতে পারবেন, মানে হাই বা লো। হাই বা লো কেন করবেন? দেখা যাচ্ছে কাজের ক্ষেত্রে হঠাৎ করে জ্যাম মিস্টেক আসতেছে, আপনার ফিডব্যাকটা উঁচু করা দরকার, তখন কিন্তু আপনি ড্রাইভার দিয়ে ফিডব্যাকটা উঁচু করেন, কিন্তু সেই কাজটা আপনি ড্রাইভার ছাড়াও এখান থেকে করতে পারবেন। মেশিনটির এটাই বৈশিষ্ট্য। এছাড়াও এই মেশিনটি বর্তমানে গার্মেন্টসেও ভালোভাবে চলতেছে। আমাদের ফ্যাক্টরিতে এই মেশিনটা আসছিলো, আমি মোটামুটি বছরখানেক এটা ব্যবহার করছি। মোটামুটি এটার সার্ভিস নিয়ে আমি সন্তুষ্ট। আর পুরাতন হওয়ার পরে অয়েল ফাংশনটা আসে। আসলে গার্মেন্টসে তো টপ স্পিডে মেশিনটা চালানো হয়, সেজন্য এই সমস্যাটা হয়। তো এই ডিভাইসটি দিয়ে যখন আপনি ফিডব্যাককে উঁচু বা নিচু করবেন, তখন আপনার কাজের কোয়ালিটি বা কাজের ক্ষেত্রে আপনার অনেক লাভ হবে। এখন কথায় আসি, এই মেশিনটা আসলে কাদের জন্য ভালো হবে? আপনারা যারা প্রাথমিক পর্যায়ে বিজনেস শুরু করতে যাচ্ছেন, আপনি পুরাতন মেশিন দিয়ে করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে মেকানিক্যাল ফাংশনে আপনাকে খুব দক্ষ হতে হবে, মানে মেনটেন্যান্স বিষয়টা আপনাকে জানতে হবে। যদি মেনটেন্যান্স বিষয়টা যদি আপনি ভালোভাবে না জেনে থাকেন, তাহলে আপনি পুরাতন মেশিন না কিনে আপনি নতুন মেশিন দিয়ে আপনার বিজনেসটা স্টার্ট করার চেষ্টা করবেন। তাতে আপনার ব্যবসার জন্য অনেক ভালো হবে। আর যেহেতু আপনি বিজনেস করবেনই, সেহেতু আপনি পুরাতন কেনার দরকার নেই। আর পুরাতন মেশিন কাদের জন্য? যারা আসলে বিজনেসে অনেকদিন ধরে আছে, দরকার, তারা কিনলে ঠিক আছে। তো আমি চেষ্টা করেছি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চাইলে আমাদের আরও অনেক পর্ব আছে, ঘুরে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।